flashback. Hello guys, welcome back to our new vlog, new channel, everyday every life. তো বন্ধুরা, আজকের স্পেশালি আমার হ্যাপি থাকার দিন। আর ঘড়িতে এখন বাজে প্রায় 2:30টা। তো আমি এখন যাব ফোন কিনতে। কি ফোন, কত টাকা নিয়েছে তো টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ গাইস, তোমাদেরকে একটাই কথা বলবো, ইউটিউবের পেমেন্ট পেয়েছি, তার থেকে আমি ফোনটা নিচ্ছি। আর কি ফোন বলো তো? 21 কোটি টাকার ফোন। ইউটিউবে এই প্রথমবার মনে হয় 21 কোটি টাকার ফোন কেউ কিনলো, সেটা আমি মনে হয়। আর সেটা আনবক্সিং দেখাবো। তো তার আগে কোথা থেকে নিয়েছি সব ডিটেলস আপনাদের বলি। তো একটা সিনেমাটিক শট দেখতে থাকো। এতে আছে স্মার্টফোন। কেন নিয়েছি? ব্লগিং এর জন্য নিয়েছি, আর সেটারই আজকের আনবক্সিং করব। তো বের করি। আর হ্যাঁ আগে বলে দিই, বের করার আগে আপনারা যেমন এক্সাইটেড তেমন আমিও এক্সাইটেড অ্যান্ড নার্ভাসনেস। আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো যে আমি এটা নিয়েছি ব্লগিং এর জন্য। আর আপনারা হয়তো বলবেন যে কেন নিলে, একটু পরে নিতে পারতে, বাট আমার ফোনটা কাজ করছিল না। আপনাদের এর আগেও বলেছি, এখনও বলছি, তাই ভাই ফোনটা নেওয়া খুব ইম্পর্টেন্ট ছিল তাই নিয়েছি। আর আমি নিয়েছি অফলাইন থেকে। আরে এত কিছু বলছো দাদা, আগে ফোনটা দেখাও। আরে হ্যাঁ দেখাবো, জাস্ট একটু ওয়েট। তো আমি নিয়েছি ফোনটা দোকান থেকে, বাট ডিস্ট্রিবিউটারের মাধ্যমে, ঠিক আছে। আমার চেনা জানা একজন ছিল, তার কাছ থেকে নিয়েছি। আর সে করে দিয়েছে মানে রয় কম্পিউটার থেকে। রয় কম্পিউটারের বিশাল নাম রয়েছে। আমি তাই ভাবলাম, আমি কোনো দিন অফলাইন থেকে ফোন কিনিনি। আমি যে রিয়েলমির যে ফোনটা ছিল ভাই, ওই ফোনটা অনলাইন থেকে পারচেস করেছিলাম। বাট এই ফোনটা ফার্স্ট টাইম একটু কম পেয়েছি অনলাইনে থেকে, তাই অফলাইনে নিয়েছি। আর এত কথা বলবো না, তাড়াতাড়ি আনবক্সিংটা করি। কি সেট, কি নাম, কেমন কি ফিচার্স দিচ্ছে ব্লগিংয়ের জন্য, কেন হঠাৎ করে নিলাম। তো চলো দেখা যাক। তো চলিয়ে শুরু করতে। তো গাইস ফাইনালি এটা আমার ফোন, আমি ফাইনালি নিয়েছি। আর এটাকে আনবক্সিং করবো। আমি খুব এক্সাইটেড আর নার্ভাসনেস লাগছে। তো মানে কি বলবো, ফার্স্ট টাইম ইউটিউবের টাকাতে স্মার্টফোন, তাও আবার 5G, তাও আবার 21 কোটি টাকার ফোন। বাপরে বাপ, ভাবা যায়। ফাইনালি দেখতে পাচ্ছ এই যে ফোন, ঠিক আছে। ফোনটার ফন্টে আছে, আমি দেখাবো না ওটা এখনো পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছ ফোনটা, এই ফোনটার নাম হচ্ছে, নামটা কি রিভিল করবো রিভিল পহলি ফুরসত মে নিকল। তো এই যে ফাইনালি দেখতে পাচ্ছ স্যামসাং গ্যালাক্সি M52s 5G। হ্যাঁ বন্ধুরা, এই ফোনটাই আমি নিয়েছি। আর অনেকে অনেক কিছু সাজেস্ট করেছিল, বাট আমার যেটা ভালো লাগলো অনেকটা কমে পেয়েছি, ঠিক আছে। যার কারণে আমি এই ফোনটা নিয়েছি। আর এই ফোনটা মানে মোটামুটি রিভিউ যা দেখেছি বেস্ট রয়েছে। আর আমার ব্লগিংয়ের কাজ এটাতে ভালো চলবে। তো চলো আনবক্সিংটা করা যাক। তো চলিয়ে শুরু করতে। একুশ কোটি টাকার ফোন কিনবো, চশমা পরবো না, এটা কখনো হয়? তো চশমাটা পরেই আনবক্সিং করব। এই যে দেখতে পাচ্ছ গাইস, এই ফার্স্ট টাইম 21 কোটি টাকার স্যামসাং গ্যালাক্সি A52s ফোন। আদবে কি রাইট অ্যান্ড মানে এটা কি 21 কোটি টাকার ফোন, আপনাদের লাস্টে জানাবো। এটা একটা সিক্রেট বাত। তো চলো আনবক্সিংটা করি। ক্যামেরাম্যান একটু কাছে নিয়ে এসো। তো 21 কোটি টাকার ফোন, একটু আনবক্সিং করা যাক কী কী দিয়েছে।
আর আপনারা তো সকলেই জানেন স্যামসাংয়ের যে যতগুলো সেট রয়েছে ওখানে মানে ব্যাকে যে কভারগুলো এই কভারগুলো দেয় না, ঠিক আছে। তো কী কী রয়েছে দেখা যাক। তো ফাইনালি ফোনটা দেখতে পাচ্ছ, একটু কাছের দিকে নিয়ে। তো ও ভাই সাহ, ওয়াও क्या लुक। সো ফাইনালি বন্ধুরা, আপনারা আমার ফোনের আনবক্সিং ভিডিওটা দেখলেন, আর এটার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম আপনাদের জানাবো বলে। তো কারণ আমি এক্সাইটেড ছিলাম, আর আমি বাড়িতে করিনি কারণ বাড়িতে সেরকম পরিস্থিতি ছিল না, মানে ফোনটা ধরে দেওয়ার মতো কেউ ছিল না, তাই সবুজের বাড়ি এসেছিলাম, সবুজ করে দিল, আর ওদের বাড়ির ছাদেই আমি এই ভিডিওটা শ্যুট করলাম। তো কতটা কি হয়েছে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই এই ড্রিমটা ছিল অনেক দিনের, সেটা পূরণ হলো। আর আপনাদের যে প্রবলেম ইস্যু হয়েছিল সেটা বলি, 21 কোটি টাকা, 21 কোটি টাকাতে আমি ফোনটা কিনিনি ভাই, 27,000-এ কিনেছি, বাট এটা এখন দিয়েছি ট্রেন্ডিং টপিক বলে। তো আই হোপ আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং, বাই।